ছোট্ট পাখিরা এমন সব সুন্দর বাসা তৈরি করে থাকে যা হয়তো এই ভিডিও না দেখলে কখনো কল্পনাও করতে পারতেন না। এত জটিল কারুকার্যে তৈরি এই বাসাগুলোর কোনোটি প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচাতে, আবার কোনোটি বা শিকারী প্রাণীর হাত থেকে বাঁচতে তৈরি করে পাখিগুলো। আবার কিছু পাখি আছে যারা তাদের প্রেমিকাকে খুশি করতে সুনিপুণ কৌশলে এসব বাসা তৈরি করে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখা যাক এবং এসব পাখির কারুকার্য উপভোগ করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাখিদের সম্পর্কে এরকম ভিডিও পেতে আমাদের এই ব্যতিক্রমধর্মী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই পাখিগুলোর বসবাস আমাদের অঞ্চলেই, তবে এরা জঙ্গলের গহীনে বাস করে, তাই সচরাচর দেখা যায় না। ছোট পাখি হওয়ায় এরা গাছের সরু ডালে বাসা বাঁধে। ছোট্ট এই পাখিগুলো সুখী পরিবারকে দেখে যে কারো মন ভরে যায়। অন্য সব পাখির থেকে এদের বাসা সম্পূর্ণ ভিন্ন, কেননা এরা পাতা বা খড়কুটোর বদলে কাদামাটি দিয়ে বাসা তৈরি করে। এদের বাসা দেখতে আগেকার দিনের ওভেনের মতো, তাই এদের নামটাই দেওয়া হয়েছে ওভেনবার্ড। এদের বসবাস আমেরিকা এবং কানাডায়। বিশ্বের অন্যতম সুন্দর হামিংবার্ড এরা। এই সুন্দর বাসাগুলো তৈরি করে স্ত্রী পাখি একাই। পুরুষ পাখিরা খুবই উদাসীন, তারা বাসা তৈরি করে না, বাচ্চাও পালন করে না, সব কাজ একাই করে স্ত্রী পাখিরা। সম্ভবত সবথেকে জটিল কলাকৌশল ব্যবহার করে বাসা তৈরি করে এই পাখিগুলো। শত শত জটিল প্যাচে মোড়ানো এই পাখির বাসা। কমপক্ষে 5 দিন লাগে এই বাসাটি তৈরি করতে। যে পাখি যত অভিজ্ঞ হয় তার বাসা ততই সুন্দর হয়। মূলত স্ত্রী পাখির মন ভোলাতেই পুরুষ পাখিরা এত সুন্দর করে বাসা তৈরি করে। মজার ব্যাপার হচ্ছে, স্ত্রী পাখির পছন্দ না হওয়া পর্যন্ত এরকম একটির পর একটি বাসা তৈরি করতেই থাকে পুরুষ পাখিরা। স্ত্রী পাখিরা কেবল পছন্দ হওয়ার পরেই ডিম দেয়। পাখিগুলো বেশ ছোটখাটো হলেও এদের বাসাগুলো হয় অনেক বড় এবং জটিল। এত বড় এবং জটিল বাসা তৈরির পিছনে এদের চালাকি রয়েছে। এরা বাসার মধ্যে নকল গেট বা দরজা তৈরি করে। এমনকি বাসায় আলাদা একটা অংশ থাকে শিকারীকে ধোঁকা দিতে। শিকারী এই নকল অংশ এবং দরজা এসে দেখে ভিতরে কোনো পাখির বাচ্চা বা ডিম নেই। এভাবেই ধোঁকা খেয়ে চলে যায় শিকারীটি। এরা মূলত টুনটুনির একটি প্রজাতি। এদের বসবাস আমাদের অঞ্চলেই। অন্য পাখিদের থেকে এই টুনটুনিগুলো ভিন্নভাবে বাসা তৈরি করে। কয়েকটি পাতাকে একসাথে মুড়িয়ে বাসা তৈরি করে, যেটা না দেখলে বিশ্বাস করাও কঠিন। পাতাগুলো জোড়া দিতে তারা মাকড়সার জালসহ আরও কিছু দ্রব্য ব্যবহার করে। বাসা তৈরির জন্য এরা যে কাজটি করে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। এরা বাসা তৈরি করে এদের মুখে থুথু বা লালা দিয়ে। মজার ব্যাপার হচ্ছে, এই বাসাগুলো মানুষের জন্য আকর্ষণীয় খাবার, বিশেষ করে চাইনিজদের কাছে, যার কারণে এই পাখিগুলো বিলুপ্তির দিকে যাচ্ছে। বাবুই পাখি হচ্ছে প্রকৃতির ইঞ্জিনিয়ার। বিশ্বে অনেক ধরনের বাবুই আছে, তবে সব বাবুই তাল গাছে বাসা তৈরি করে না। খুবই দুর্লভ প্রজাতির পাখি এরা। এদের বাসাও খুঁজে পাওয়া কঠিন। এরা মাটিতেই বাসা তৈরি করে। পুরুষ পাখিরা স্ত্রী পাখিদের খুশি করতেই বাসা তৈরি করে।
শুধু বাসা তৈরি নয়, বরং নাচানাচি করেও স্ত্রী পাখির মন গলাতে চেষ্টা করে পুরুষ পাখিরা। এই পাখিগুলো দেখতে যেমন সুন্দর, তেমনি এদের বাসাগুলোও সুন্দর। এরা নিজেরা যেমনটা ছোট, এদের বাসাগুলোও ততটাই ছোট। এই পাখির বসবাস দক্ষিণ পূর্ব এশিয়ায়। প্রিয় দর্শক, তালিকায় কোন পাখির বাসাটি আপনার সব থেকে ভালো লেগেছে তা কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই সুন্দর পাখির বাসাগুলো দেখার সুযোগ করে দিন।